রমজান ভাই, সামনে দেখি ইটের গুঁড়া রাখছেন আর এখানে ব্লেন্ডার। ইটের গুঁড়ার সাথে ব্লেন্ডারের কাজ কি ভাই? ভাই আজকে ব্লেন্ডার ভেঙে ফেলাম যদি আপনি ব্লেন্ডার ইটের গুঁড়ো না করতে পারে। মানে ব্লেন্ডার দিয়ে কি একদম ইটের গুঁড়া বুঝাতে করে চাচ্ছি ফেলবেন? যে ইটের গুঁড়া কেন করব আমরা, হ্যাঁ কেন করব, কারণ বুঝেছি যে এটাই যে ইটের গুঁড়া দিয়ে করলে আপনার ব্লেন্ডারটা স্ট্রং কত এটুকু বোঝাতে চাচ্ছি যে আসলে আমাদের ব্লেন্ডারগুলো কতখানি স্ট্রং। তো আজকে আমরা যে ব্লেন্ডারগুলো আমরা দেখাচ্ছি আমরা কিন্তু দেবো একবারে সাশ্রয়ী বাজেটে যাতে সবাই নিতে পারেন। সারা বাংলাদেশে না, ওয়ার্ল্ডে যারা আছেন, আমাদের ভিডিও যারা দেখেন, আমাদের ভিউয়ার যারা আছেন, আমাদের বিদেশি ভাই ব্রাদারের সহ যারা আছেন, তাদের জন্য আজকে থাকবে একটা সাশ্রয়ী বাজেট, একদম সর্বনিম্ন প্রাইসে একটা ব্লেন্ডার দিব যেগুলো সবচেয়ে হাই ওয়ার্ডে থাকবে। 1500, 1300, 1250 ওয়াট তিনটা ওয়াটের ব্লেন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে এবং আমরা চাচ্ছি একদম রিজনেবল একদম কম দামের ভিতরে আপনি দেওয়ার জন্য। মানে একদম ধামাকা অফারে থাকবে। ধামাকা অফারে থাকবে। ওকে, এখানে দেখতে পাচ্ছি একদম মানে অনেক হার্ট ইটের গুঁড়া। এটা কি একদম ব্লেন্ডারে গুঁড়ো হয়ে যাবে? 100% গুঁড়ো হয়ে যাবে, পুরো পাউডার হয়ে যাবে। ওকে, আমরা আগে দেখি এটা গুঁড়ো হয় কিনা। অবশ্যই গুঁড়ো হয় কিনা আগে দেখবেন। আমরা আগে দেখি, এরপরে যদি ভালো হয় তারপরে বাকি তথ্য আমরা অলরেডি গুঁড়া করছিও, তারপর আমরা এটার ভিতরে আবার করি। দেখেন এটাতে আমরা দেখেন এটা লাগানো আছে, ঠিক আছে? আমরা আবার করতেছি, দাঁড়ান, ঠিক আছে? আমরা আবার করি। আমি অল্প কিছু দিলাম, বেশি দিলাম না, জাস্ট শক্তটা কীরকম এটা আমি বোঝানোর জন্য দিচ্ছি আর কি। ওকে, দিব? হ্যাঁ, শুরু করা যাক। সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে, দেখেন। একদম গুঁড়ো হয়ে গেছে। করা শেষ, 10 সেকেন্ডও লাগে না, দেখেন। ওকে, ওয়াও, দেখেন একদম কিন্তু গুঁড়ো হয়ে গেছে। পুরো পাউডার দেখেন, দেখেন এখানে ছিল কেমন আর হইলো কেমন। পুরো পাউডার, সব পাউডার হয়ে গেছে, দেখেন। এখানে কিন্তু আস্ত ইটের টুকরো ছিল আর এখানে কিন্তু একদম গুঁড়ো হয়ে গেল। আপনি দেখেন এটা ব্লেন্ডার না কি আপনি মনে নেই এখন। 1300 ওয়াট, এটা হবে 1300 ওয়াট। 1300 ওয়াট সাইক্লোন, একদম সাইক্লোনের মতো কাজ করে দিল। একদম সাইক্লোন তো সাইক্লোনের মতো কাজ করছে। দেখাই দিচ্ছি এটার প্যাকেটটা, দেখেন সাইক্লোন। এই যে দেখেন প্যাকেটটা, আমরা এটার প্যাকেটে দেখাচ্ছি যেটা সাইক্লোন বললাম আপনাকে, মানে 1300 ওয়াটের যেটা। 1300 ওয়াটের যে সাইক্লোন লেখা আছে আপনি দেখেন। ওকে, এখানে লেখাও আছে কিন্তু সাইক্লোন, দেখেন সাইক্লোন দেখেন, এই দেখেন আমি কিন্তু আনতে যাবো না, দেখেন হয়ে গেছে সাইক্লোন, পুরো সাইক্লোন। দেখেন 1300 ওয়াট, 28000 আরপিএম, 28000 আরপিএম এরকম সাইক্লোন করে দিবে। আপনার যা দিবেন, হলুদ, ধনিয়া, জিরা, গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ, মাংস কিংবা চালের গুঁড়া, জুস, লাচি যা করবেন সব সাইক্লোনের মতো করে আপনার 10 সেকেন্ডের ভিতরে কাজ করে দিবে। আমরা সেই সাইক্লোনের আপনার আজকে দিব একদম সাইক্লোন প্রাইসে দিব আজকে, একদম সাইক্লোন প্রাইস থাকবে। এটা প্রাইস ছিল আমাদের 9500 টাকা, আমরা এটা আজকে দিব অনলি 6000 টাকায়, 6000 টাকা, মাত্র 6000 টাকায়। ওকে, আপনারা কিন্তু দেখলেন তো 6000 টাকায় দিব, আপনার এই পুরো সেটটা পেয়ে যাবেন। দেখেন এই যে পুরো সেট, এটা তিনটা জার সহ, তিনটা জার সহকারে। কোনটার ক্যাপাসিটি কি রকম? ঠিক আছে, আপনার 2 লিটার, 1.5 লিটার আর হাফ লিটার। ওকে, এই তিনটা ঠিক আছে, এই সাইক্লোন পেয়ে যাবেন অনলি 6000 টাকায়। এটা হবে 6000 টাকা, মাত্র 6000 টাকায়। এখন দেখেন অনেকে ব্লেন্ডার দিতেছে আপনি 11000, 12000 টাকা। এই ব্লেন্ডার 1300 ওয়াটের ব্লেন্ডার দেখেন কত হেভি জগ। 1300 ওয়াটের ব্লেন্ডার কিনলে আপনার লাগবে কত? কম হলো আপনার 10 থেকে 12000 টাকা লাগবে। আমরা এখন দিয়ে দিচ্ছি কত? মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা। ওকে, এটা কত দিনের অফার থাকবে? এইটা আমাদের স্টকে যতদিন আছে ততদিন দিয়ে থাকবো। ওকে, এরপর আমরা একটা দেখাচ্ছি 1250 ওয়াট, এটা হবে 1250 ওয়াট হোটেল কিং। ওকে, হোটেল কিংটার প্যাকেট আমরা একটু দেখাই দেই। এটা হবে হোটেল কিং এর বক্স। হোটেল কিং এর বট 2.5 লিটার ক্যাপাসিটি জগ, 100% কপার মোটর হবে। এটা 100% কপার মোটর হবে। 2 ইয়ার্স কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মেড ইন হবে ইন্ডিয়া এবং এটা মেড ইন্ডিয়া, সবই ইন্ডিয়ান। ওকে, এখানে যা আছে সবগুলো মেড ইন ইন্ডিয়া। এটা দাম ছিল আমাদের 8500 টাকা, এখন করে দিছি অনলি 5500, 5500 মাত্র 5500। ওকে, ঠিক আছে, মাত্র 5500। এরপরে আমরা একটা দেখাবো, দেখেন 1500 ওয়াট, বাপ রে বাপ। ওকে, এটা একদম বিগ সাইজ। দেখেন ট্রান্সফরমার, দেখেন 1500 ওয়াট এবং 100% কপার মোটর, 30000 আরপিএম। এটা 30000 আরপিএম, 30000 আরপিএম, দেখেন 30000 আরপিএম। দাম হলো 10500, এটা হবে 10500, 10500। এখন থাকবে অনলি 6500, 6500 মাত্র টাকা, 6500। একদম ধামাকা অফার থাকবে, অনলি 6500, মাত্র 6500। যদি আমার শোরুমে আসেন, কেউ যদি আপনাকে দাম 8000, 9000 টাকা চায়, জাস্ট আমার ভিডিওটা আপনি প্লে করে দিবেন। রমজান ভাই বলছে 6500 টাকার বেশি নিলে তোমাদের জরিমানা হবে। ঠিক আছে, মাত্র 6500। কেউ যদি 6500 টাকার বেশি রাখে সেই টাকা আপনি ব্যাক পাবেন, বলে দিচ্ছি আমি। ওকে, আর এই 6500
এবং 5500, কেউ যদি 100-200 টাকা বেশি রাখে আমাকে বলবেন, আর জরিমানা হবে, ঠিক আছে? এবং দাম হবে 6000 টাকা, এটা দাম হবে 6000 টাকা। আমি এটা লাগাই দেখাই আপনাকে। আর এটার অফার থাকবে যতদিন স্টকে থাকবে, যতদিন স্টক আছে ততদিন আমরা দিতে থাকবো। ওকে, অনলি 6000। সব ধরনের কাজে কি করা যাবে না? সব রকমের আদা রসুন পেঁয়াজ, ধনে জিরা, চালের গুঁড়া, জুস, লাসি, মাংস কিমা, আদা রসুন পেঁয়াজ সব হয়ে যাবে। ওকে, আর স্পেশালি জুসও করা যাবে? স্পেশাল জুসও করা যাবে। 3টা জার রয়েছে, প্রতিটার কাজ কি আলাদা আলাদা নাকি সবগুলো একই আপনি কাজ? এটা এমন একটা ব্লেন্ডার দিয়েছে আপনাকে, আপনি যা করেন কোনটা দিয়ে কোনো সমস্যা নেই, কোনো কোনো সমস্যা নেই। নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। আমাদের শোরুম থেকে 21, 22, 23, 24, 25, 26 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ করে ঢাকা নিউ মার্কেট। এটা ঠিক নিউ মার্কেটের পিছনে যে কাঁচা বাজারটা আছে, এখানে এসে দেখবেন 78টা বিল্ডিং আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন সরাসরি ডিএন স্টোরের শোরুম থেকে, সরাসরি শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টটি নিতে পারেন, অথবা বাসায় বসেও প্রোডাক্টটি অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ব্ল্যাক অ্যান্ড অল বাজিয়ে দিবেন।